বনেরই ছায়াতে যে পথটি ছিল সে আজ ঘাসে ঢাকা। সেই নির্জনে হঠাৎ পিছন থেকে কে বলে উঠল, আমাকে চিনতে পারো না? আমি ফিরে তার মুখের দিকে তাকালে বললেন, মনে পড়ছে, কিন্তু ঠিক নাম করতে পারছিলে। সে বললে, আমি তোমার সে অনেক কালের, সেই 25 বছর বয়সের শোক। তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিল, যেন দিঘির জলে চাঁদের রেখা। অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন, বললেন, সেদিনই তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি, আছে দেখি আশ্বিনের সোনার প্রতিভা। সেদিনকার সেই চোখের জলকে সব হারিয়ে ফেলেছ। কোনো কথাটি না ভেবে সে একটু হাসলে, বুঝলে সবটুকু রয়ে গেছে ওই হাসিতে। বর্ষার মেঘ শরতে শিউলি ফুলের হাসি শিখে নিয়েছে। আমি জিজ্ঞাসা করলে, আমার সেই 25 বছরের যৌবনকে কি আজ তোমার কাছে রেখে দিয়েছ? সে বললে, এই দেখো না আমার গলার হার। দেখলে সেদিনকার বসন্তের মালার একটিও পাপড়ি খসেনি। আমি বললে, আমার আস্ত সব জীর্ণ হয়ে গেল, কিন্তু তোমার গলায় আমার সেই 25 বছরের যৌবন আজও তো ম্লান হয়নি। আস্তে আস্তে সেই মালাটি নিয়ে সে আমার গলায় পরিয়ে দিলে, বললে, মনে পড়ে সেদিন বলেছিলে তুমি সান্ত্বনা চাও না, সত্যিই চাও। লজ্জিত হয়ে বললেন, বলেছিলেন, কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেল। তারপরে কখন যে ভুলে গেলে। কিন্তু যে অন্তর্যামী বর, তিনি তো ভুলেননি। আমি সেই অবধি ছায়াতলে গোপনে বসে আছি, আমাকে বরণ করে নাও। আমি তার হাতখানি আমার হাতে তুলে নিয়ে বললে, এ কি তোমার অপরূপ মূর্তি? সে বললে, সেদিন যা ছিল শোক, আজ তাই হয়েছে শান্তি।